ইসলামের 5 জন এমন দুশমন যাদের নাম শুনলে আপনার কাছে অবাক লাগবে, আর শেষেরটা তো আপনারও দুশমন। 5 নম্বরে রয়েছে আব্রাহা। এই সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার ঘর খানে কাবাকে ধ্বংস করার জন্য হাতির লস্কর নিয়ে পুরো প্রস্তুতি করে এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা আবাবিল পাখির মাধ্যমে তাদের উপর পাথর নিক্ষেপ করে আযাব নাজিল করেন এবং তাদের ধ্বংস করে দেন। 4 নম্বরে রয়েছে আবু জাহেল। বন্ধুরা, এই সেই ব্যক্তি যে আমাদের প্রাণের নবীকে অফুরন্ত কষ্ট দিয়েছিল। এখন আবু জাহেলের কবরের অবস্থা কি আপনারাই কল্পনা করুন। 3 নম্বরে রয়েছে ফেরাউন। এই সেই দরিন্দা যে নিজেকে খোদা বলে দাবি করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে কিয়ামতের আগ পর্যন্ত নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। 2 নম্বরে রয়েছে দাজ্জাল। সে মানুষকে গুমরাহ করবে, আর তাকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। 1 নম্বরে রয়েছে শয়তান। সে শুধু ইসলামেরই দুশমন নয়, সে আমার, আপনার, সবার দুশমন।